সর্দি কাশি থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য ঘরোয়া পদ্ধতিতে এইভাবে কাঢ়া বানিয়ে নাও, দেখবে খুব সহজেই সর্দি কাশি কমে যাবে। তোমাদের যাদের একেবারেই কাশি কমছে না, বহুদিন ধরে কাশি হয়ে যাচ্ছে, তোমরা এটা একবার বানিয়ে দিনে 3 থেকে 4 বার খাও, দেখবে খুব ভালো ফল পাচ্ছ। আর এটা খাওয়ার আগে একটু উষ্ণ গরম করে নিয়ে তারপর খেতে হবে। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাসে একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার এই কাপের মাপের 3 কাপ জল নিয়ে নিচ্ছি। এরপর 7-8টা মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। আর দেখে নিতে হবে যাতে লবঙ্গর ফুলটা থাকে। এবারে লবঙ্গগুলো নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। লবঙ্গগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, আর জলটাও এদিকে ফুটতে থাকছে। এরপর 8টা গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার এগুলোকেও নোড়া দিয়ে থেতো করে নেব। গোলমরিচগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও জলের মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প একটু কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। এখন এটাকেও নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পর কাঁচা হলুদটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি। এবার আমি 30 থেকে 32টার মতো তুলসী পাতা নিয়েছি, আর তুলসী পাতাগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। আর সবশেষে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। আর ফুটিয়ে 3 কাপ জলটাকে 1.5 কাপ করে নেব। এটা খুব ভালো করে ফুটে এসেছে, আর ফুটে 3 কাপ জল থেকে 1.5 কাপ হয়ে গেছে। কাঢ়া তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে রেখে দেব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার 3 কাপ থেকে 1.5 কাপ হয়েছে কিনা সেটা ছাঁকনি দিয়ে মেপে দেখে নিচ্ছি। এই কাপের 1 কাপ ভর্তি হয়ে গেছে। এবার এটাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার বাকি যেটুকু বেঁচে আছে সেটাও ছাঁকনি দিয়ে ছেঁকে এই কাপের মধ্যে নিয়ে নিলাম। দেখো 3 কাপ জলটা ফুটে 1.5 কাপ হয়ে গেছে। এবার এটাও একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো অবশ্যই করে নিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।